আমার বাছরিঘর পাখি বাচ্চা হয়েছে, আমি বার করে নিয়েছি, বার করে নিয়ে নিজেই ওকে খাওয়াচ্ছি। এখানে স্যারালাক্স গুলিয়ে খাওয়াচ্ছি, জানি না কী করে বাঁচাবো। আগের বারে ওরা 7টা ডিম পেড়েছিল, কিন্তু সব বাচ্চাগুলোকে মেরে ফেলেছে। ওই জন্য এবারে আমি যে 7টা পেরেছে তার ভিতরে একটা বাচ্চা হয়েছে, আমি বার করে নিয়েছি। এবার দেখা যাক ওকে আমি বাঁচাতে পারি কি না। এই আজকেই হয়েছে বাচ্চাটা, সকালবেলা উঠে দেখছি হয়েছে, ওকে আমি খাইয়েছি। ঠিক আছে, ওকে যে খাইয়েছি ওখানে সাদা হয়ে ভর্তি হয়ে আছে খাবারটা। জানি না বাঁচবে কি না, ঠাকুরের কৃপায় যেন বাচ্চাটা বেঁচে যায়, কারণ খুবই ছোট বাচ্চা। আমি ওর জন্য একটা ঘর তৈরি করেছি, সেই ঘরেতে ওকে টিস্যু পেপার পেতে রেখেছি। এই যে ভগবান যেন বেঁচে যায় আমার বাচ্চাটা।